আমরা সকলেই জানি ডাইনোসর আজ থেকে প্রায় 1000 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু কি হবে যদি এখনও তাদের মধ্যে একটি এখনও আমাদের সাথে বসবাস করে। মিট দি সুবিল, একটি পাখি যেটা পুরোপুরি মডার্ন ডাইনোসরের মতো দেখতে। এদের বড় ঠোঁট বা এদের আকারে দেখতে বড় হওয়ার জন্য এদেরকে ডাইনোসরের সঙ্গে তুলনা করা হয় না। এদের ডাইনোসরের সঙ্গে তুলনা করার আরেকটি কারণ হচ্ছে এদের ডাক, যেটি শুনতে খুবই ভয়ঙ্কর।